হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার হাতের তৈরি নরম তুলতুলে রসমালাই রেসিপি। আমার এই রসমালাই রেসিপিটি অনেকে পছন্দ করে। সবাই আমাকে রিকোয়েস্ট করেছে এই রেসিপিটি যেন সবার সাথে শেয়ার করি। আর এই রসমালাই কিন্তু অবশ্যই নরম তুলতুলে হবে। আমি আপনাদেরকে দেখিয়েছি, দেখুন এটা কিভাবে অনেক নরম তুলতুলে হয়েছে। তার পুরো রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে কিছু কিছু টেকনিক অবশ্যই আপনাদেরকে অবলম্বন করতে হবে। অনেকে রসমালাই বানানোর পরে কিন্তু শক্ত হয়ে যায়, চুপসে যায়, নরম হয় না বা ভিতরে শিরা ঢোকে না, অথবা খেতে একদমই টেস্টি হয় না। আজকে আমি সবগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে রসমালাই বানালে একদম দোকানের থেকেও ভালো পারফেক্ট হবে এবং খেতে কিন্তু অনেক নরম তুলতুলে হবে। প্রথমে আমি একটি কড়াইতে এখানে 10 থেকে 15 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যতটুকু আপনারা বানাতে চান। এখানে আমি আনুমানিক মেবি আমার মনে হয় 10 কাপের মতো দুধ দিয়েছিলাম আমি। তো যাই হোক, 10 কাপ দুধ দিয়ে এখানে আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে এখানে অপর দিকে আরেকটি পাতিলে আমি দিয়ে দিচ্ছি আরও কিছু দুধ। এটাকে আমি দুধের যে রসমালাই যে মালাই, সেই মালাইটা তৈরি করে নিব। তো মালাই তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম প্রায় 8 কাপের মতো লিকুইড মিল্ক। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2টি এলাচি। এলাচির মুখটাকে এইভাবে আমি খুলে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো করে বের হয়। এখন একটি বাটিতে আমি এখানে 3 টেবিল চামচের মতো ভিনেগার আর 3 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নিব। পানি যতটুকু হবে ভিনেগারও ততটুকু হবে। এদিকে যে দুধগুলো আমি বসিয়েছিলাম ছানা করার জন্য, সেগুলো যখন বলক উঠে আসবে, অপেক্ষা করব আমি বলক উঠে আসা পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুধের যে চারপাশ থেকে কিন্তু আস্তে আস্তে বলক ওঠা শুরু হয়ে গেছে। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন দুধটা যেন উতলিয়ে বেয়ে না পড়ে। এখন সাথে সাথে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে যে পানি এবং ভিনেগার যে মিশ্রিত যে পানিটা আমি রেখেছিলাম সেটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। একেবারে পুরোটাই দিচ্ছি না, আমি একটু করে দিচ্ছি আর আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় আমাদের যে ছানাটা কিন্তু রেডি হয়ে আসছে। আর বাকি যতটুকু ভিনেগার মিশ্রিত পানি ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এদিকে কিন্তু আমার চুলার আঁচটা কিন্তু বন্ধ আছে। আপনারা অবশ্যই চুলার আঁচটা বন্ধ করবেন, না হলে কিন্তু আমাদের যে ছানাটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এই কথাটা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এখন ছানা থেকে যে পানি এবং ছানাটা আলাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা পানির মতো বের হয়ে গেছে। এখন এই ছানাগুলোকে আমাদেরকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার জন্য একটি বড় ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে আমি সম্পূর্ণ ছানা ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই দ্রুত করতে হবে, নয় হয় ছানাটা কিন্তু অনেক কুক হয়ে যাবে। ওভার কুক হলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ঠান্ডা পানি দিয়ে খুব দ্রুত আমি এভাবে ছানাগুলোকে ধুয়ে নিচ্ছি হাতের মাধ্যমে। এভাবে ডলে ডলে ধুতে হবে, কারণ আমরা যে ভিনেগার দিয়ে ধুই, ভিনেগারের গন্ধটা থাকলে কিন্তু মিষ্টি বা রসমালাই যেটাই বানান না কেন সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এদিকে যে মালাই তৈরি করার জন্য আমি দুধ বসিয়েছিলাম, দুধটাকে ঘন ঘন এভাবে ভালোভাবে চামচ দিয়ে নাড়তে হবে, না হলে কিন্তু দুধটা যদি নিচে দিয়ে লেগে যায় তাহলে কিন্তু একদম একটা পোড়া গন্ধ লাগবে আমাদের কাছে। তো সেক্ষেত্রে বারবারই অবশ্যই এইভাবে পাতিলের যে তলানি এভাবে নেড়ে দিতে হবে যাতে দুধটা লেগে না যায় এবং যেন উতলিয়ে বেয়ে না পড়ে। এভাবে নাড়তে নাড়তে দুধটাকে কিন্তু ঘন করে নিব অর্ধেক পরিমাণে। আমি যে দুধটা বসিয়েছিলাম সেটা কিন্তু মোটামুটি ঘন হয়ে গিয়েছিল, অর্ধেক পরিমাণে হাফ হয়েছে। তার সাথে আমি আগে থেকে জাল দিয়ে রাখা এখানে 1.5 কাপের মতো লিকুইড দুধ ঘন করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজারে যে এভাপোরেটেড মিল্ক পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এইভাবে দুধটা অনেকক্ষণ পর্যন্ত জাল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এতে আমাদের যে রসমলাইয়ের যে মালাইটা সেটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আবারও এভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে যে রসমলাইয়ের গুঁড়ো দুধটা আমি দিলাম সেটা যেন লেগে না যায় এবং নিচে দিয়ে যেন পুড়ে না যায়। তো এভাবে কন্টিনিউয়াসলি আমাদেরকে নাড়াচাড়ার ভিতরে রাখতে হবে। আর সাইডে যে দুধের মালাইগুলো লেগে গিয়েছিল সেই মালাইগুলোকে এভাবে উঠিয়ে দিতে হবে। তো এভাবে আমি জাল দিতে দিতে যখন
দেখা যাবে যে দুধটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এমন পর্যায়ে আমি এখানে ব্যবহার করব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এটার পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। তবে প্রথম দিকে একটু কম দেওয়াই ভালো, যেহেতু আমরা রসমালাইগুলোকে চিনি শিরার মধ্যে জাল দিব, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যেই মিষ্টি থাকবে। তো অবশ্যই মিষ্টিটা কিন্তু বুঝে শুনে দিবেন। যারা মিষ্টি পছন্দ করবে তাদের জন্য অবশ্যই মিষ্টি পরিমাণটা দিবেন। তো আমার কাছে মনে হয়েছিল রসমালাইয়ের যে মালাইটা সেটার মিষ্টিটা একটু কম। এখন আমি আরও 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখন আমি আবারও চেখে দেখলাম যে মালাইয়ের মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এভাবে আমাদের মালাইটা রেডি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর অপর দিকে আরেকটি পাতিলে আমি দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে 10 কাপের মতো পানি দিয়ে আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি 2টি এলাচি, আর এলাচির মুখটা অবশ্যই খুলে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমি ছাঁকনির মধ্যে আমাদের ছানাগুলো আমি রেখে দিয়েছিলাম, এটা মোটামুটি পানি ঝরে গিয়েছে, যদিও সামান্য একটু পানি আছে, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই পানিটা কিভাবে আপনারা ঝরিয়ে নেবেন খুব দ্রুত। তার জন্য এরকম 3টি টিস্যু বিছিয়ে দিলাম, আর টিস্যুর মধ্যে আমি এভাবে ছানাগুলো নিয়ে নিলাম। ভালোভাবে সবগুলা ছানা দিয়ে দেওয়া হয়ে গেলে টিস্যুর উপরে এখন চারদিক থেকে আমি টিস্যুকে মুড়িয়ে এইভাবে ছানার গায়ে যে অতিরিক্ত পানি আছে সে পানিটা চেপে চেপে বের করে নিব। আপনারা চাইলে সুতি যে কোনো কাপড়ে কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন। তো আমার কাছে যেহেতু সুতি কোনো কাপড় নয়, সেক্ষেত্রে আমি এভাবেই অবলম্বন করি। আর আমার কাছে এভাবেই ছানার পানিটা ঝরাতে খুব ইজি মনে হয়। এভাবে চাপ দিলে হাত আস্তে আস্তে দেখা যাবে যে অতিরিক্ত পানি, সে পানিটাও পড়ে গিয়েছে। আপনারা এখন আমি কি করব, যে টিস্যু থেকে যে আমি ছানাগুলা ঢুকিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু ঘাবড়ে যাবেন না। দেখেন টিস্যুর মধ্যে কিন্তু ছানাগুলো লেগে যায়নি। এখন হাতের মাধ্যমে ছানাগুলোকে খুব ভালোভাবে আমি মিহি করে নিচ্ছি। আর এদিকে আমাদের যে চিনি শিরা সেটাও ফুটে গেছে। আমি এখানে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি সুজিটা অবশ্যই মাস্ট ব্যবহার করবেন, এতে রসমলাই কিন্তু খেতে ভালো লাগে। হাতের মাধ্যমে এভাবে ডলে আমি খুব ভালোভাবে মিহি করে নিচ্ছি রসমালাইয়ের যে ছানাগুলা, সেগুলাকে ভালোভাবে মিহি করে নেওয়ার পরে আমি এক একটা করে রসমালাই ছোট ছোট গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে বানাবেন, চেষ্টা করবেন মিহি করে বানানোর জন্য। তো আমি এভাবে সবগুলো রসমালাই মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমি এইরকম শেপ করে বানাচ্ছি আর ফিরে আসছি সবগুলো রসমালাই যখন আমার বানানো হয়ে যাবে। এখানে বানানো হয়ে গেছে। তো আমি এখানে 10 মিনিট জাল দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি আমার মিষ্টিগুলো অনেক বড় হয়ে গেছে। আমি আমার ভিডিও করেছিলাম, বাট ভিডিওর কিছু অংশ আমার এখানে রেকর্ড করা হয়নি, তার জন্য আমি শেয়ার করতে পারলাম না। এদিকে 20 থেকে 22 মিনিট জাল দেওয়ার পরে মিষ্টিটাও রেডি, রসমালাইয়ের আর যে ক্ষীর, সেই ক্ষীরটাও রেডি হয়ে গেছে। আমি যে মালাইটাও রেডি হয়ে গেছে। এখন একটা জিনিস আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছানা থেকে যে মিষ্টির যে পানিটা, সেই পানিটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদেরকে ছেঁকে নিতে হবে একটি ছাঁকনিতে। এদিকে মিষ্টিটাও গরম, আমি এদিকে যে আমাদের মালাইটাকেও কিন্তু আমি একটু গরম করে নিয়েছি। তা না হলে মালাইটা যদি ঠান্ডা থাকে মিষ্টিটা গরম থাকে, সে অবস্থা কিন্তু আমাদের রসমালাইয়ের মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এই কথাটা কিন্তু অনেকে জানে না, তাই আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই মিষ্টিটা যখন গরম গরম থাকবে, মালাইটাকেও কিন্তু এখন আপনারা চুলাটা জাল দিয়ে একটু গরম করে নিয়ে তার মধ্যে মালাইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো ফুটে উঠলে এটা নামিয়ে ফেলবেন। আমার এখানে মালাইটা সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে গেছে, মিষ্টিটাও ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ মালাইয়ের মধ্যে যে মিষ্টিটা আমরা দিয়েছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি, আর মিষ্টিগুলো কেমন সফট হয়েছে আমাদের রসমালাইয়ের সেটাও আমি একটি চেপে আপনাদেরকে দেখাচ্ছি। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর অবশ্যই আমি যে টিপসগুলো বলেছি এগুলো কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের রসমালাই বা মিষ্টি যে কোনো মিষ্টি জাতীয় মিষ্টি বানান না কেন আপনারা, সেগুলো কিন্তু পারফেক্ট হবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।